আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে এখন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি হচ্ছে ক্যানন C030 এর চালু করার সময় অনেক জোরে শব্দ করে। তো শব্দটা করে ভিতরে শক্ত কিছু আটকে যাওয়ার কারণে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফিজিংটি তার সঠিক জায়গা থেকে সরে এসেছে। আমরা ফিজিংটিকে আর সঠিক জায়গায় লাগিয়ে দেব এবং আপনার যদি ফিজিং ঠিক থাকে তাহলে আপনি প্রিন্টারটি ভালো মতন করে দেখবেন কোথাও শক্ত জিনিস আটকে আছে। যদি আটকে থাকে তাহলে আপনি ওই শক্ত জিনিসটি বের করে নেবেন, তাহলে আপনার আর আওয়াজ করবে না। আপনার প্রিন্টারটি আওয়াজ করবেন না। দেখুন এই প্রিন্টারটি আর আওয়াজ করছে না। তো আমরা এখন প্রিন্ট দিয়ে দেখে নিই প্রিন্টারটি কেমন আছে। হ্যাঁ, প্রিন্ট হচ্ছে। আশা করছি প্রিন্ট বাড়াবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ ওয়াচিং ফর মাই ভিডিও। আল্লাহ হাফেজ, বাই বাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে।